স্মার্টফোন ব্যবহার করেন, কিন্তু স্মার্টফোনে যখন আমরা কারোর সাথে ফোনে কথা বলি, হোক সেটা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, আত্মীয় স্বজন যে কারোর সাথে হোক, কখনো এমন প্রবলেমে ফেস করি যখন আমরা কারোর কথা শুনতে পাই না বা আমাদের আওয়াজ পৌঁছায় না। তখন আমরা ফোনটাকে কখনো দোকানে নিয়ে যাই, কখনো আমাদের 150-200 অনেক টাকা কিন্তু খরচা হয়, যার কারণে আমাদের এই প্রবলেমটা যখন তখন ফেস করতে হয়। কখনো নেটওয়ার্কের জন্য হয়, কখনো মাইক্রোফোনের জন্য হয়, বা কখনো ডিভাইসের সমস্যার জন্য, কখনো সিম কার্ডের জন্য হয়। তো বিভিন্ন কারণ রয়েছে যেগুলো এখনও মানুষ জানে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি তাদেরকে জানাবো যে কীভাবে আপনারা এই প্রবলেমটাকে সলভ করবেন, আর কি কারণে এইগুলো হয়, কি সাবধানতা অবলম্বন করবেন, সব কিছুই আপনাদের এই ভিডিও দেখাবো। তো যারা এই নিউ ট্রিক্স প্রবলেম সলভ চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটা অন করে দিয়ে সবচাইতে প্রথমে এরকম একটা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরে গেছে যে প্রবলেমটা সলভ করার কথা বলছি। সেই প্রবলেমটা সলভ করতে গেলে প্রথমে আপনাদের কিছু সেটিং করে দেখে নিতে হবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদের যে সিমটা রয়েছে, যে সিমটা আপনারা ইউজ করছেন, হোক সেটা এয়ারটেল, ভোডা, জিও, যে কোনো সিম হোক, তো সেটা আপনারা যে সিম যে জায়গায় ভরেন সেই জায়গাটা খুলে একবার পরিষ্কার করবেন বন্ধুরা। সেই জায়গাটায় পুনরায় সিমটাকে একবার ঢুকিয়ে আপনার ফোনের মধ্যে টেস্টিং করবেন যে প্রবলেমটা হচ্ছে কিনা। আর আপনার ফোনের সিমটা সবসময় আপনার সিম স্লট 1-এ রাখার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে প্রবলেমটা এতটা হবে না। তো বন্ধুরা, এটা হওয়ার পর আপনারা চেক করে নেবেন কল করে যে আপনাদের প্রবলেমটা হচ্ছে কিনা। যদি এরপরেও প্রবলেম আপনাদের দেখা দিচ্ছে বন্ধুরা, তাহলে আমি একটা সেটিং দেখাচ্ছি আজকে, যে সেটিংটা করার পর আশা করছি প্রবলেমটা সলভ হবে। এরপরে যদি সলভ না হয় বন্ধুরা, আমি আরও কিছু সেটিং আপনাদেরকে দেখিয়ে দেবো বা বলে দেবো, যে উপায়গুলো আপনারা করলে আপনারা কিন্তু উপকৃত হবেন। তো আমি নেক্সট কি সেটিং রয়েছে সেটা আমি দেখাবো। যদি ফোনের সিমটা খুলে পড়ো আপনাদেরকে সিমটা পুনরায় ঢুকিয়ে যদি পরিষ্কার করার পর যদি না প্রবলেমটা সলভ হয়, তাহলে আপনারা যে সেটিংটা করবেন সেটা দেখতে থাকুন। তো সেই সেটিংটা হচ্ছে যে আপনাদের ফোনের যে সেটিং অপশান রয়েছে, সেই সেটিং অপশানটা আপনারা অন করে নেবেন। সেটিং অপশানটাকে ওপেন করার পর বন্ধুরা, আপনারা যেটি করবেন, প্রথমে আপনারা অপশান পেয়ে যাবেন সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্ক। তো জাস্ট আমরা এই অপশানে ট্যাপ করব। সিম কার্ড আর মোবাইল নেটওয়ার্ক টাইপ করার পর বন্ধুরা, এখানে আপনাদের বিএসএনএল মোবাইল, আমার যেমন বিএসএনএল মোবাইল দেখাচ্ছে, দুটি সিম রয়েছে, সিম স্লট 1-এ বিএসএনএল মোবাইল, সিম স্লট 2-এও বিএসএনএল মোবাইল। তো আপনাদের যদি দুটি সিম থাকে তো দুটি সিম শো করবে, আপনাদের যদি একটা সিম থাকে তো একটা সিম শো করছে। তো বন্ধুরা, আপনারা যেখানে সিমটা রেখেছেন, যেমন সিম 1-এ না সিম 2 সেটা আপনি জানেন। সিম 1 যদি হয় তো সিম 1-এ ক্লিক দিবেন, সিম 2 যদি হয় তাহলে সিম 2-এ ক্লিক দিবেন। তা আমি সিম 2-এ জাস্ট ক্লিক দেবো, আমার সিম 2 অপশানে প্রবলেমটা ফেস করছি। তো সিম 2 অপশানে জাস্ট ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটু লাস্টে দেখুন, লাস্টের আগে একটা অপশান দেখা যাচ্ছে, চয়েস অপশান, চুজ নেটওয়ার্ক। দেখতে পাচ্ছেন চুজ নেটওয়ার্ক, জাস্ট চুজ নেটওয়ার্ক অপশানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে একটা অপশান দেখুন প্রথম থেকে অন করা আছে, যেটা হচ্ছে অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক। অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্ক, তো অটোমেটিকলি সিলেক্ট নেটওয়ার্কটাকে জাস্ট আমাদেরকে অফ করে নিতে হবে বন্ধুরা। তো অফ করার আগে প্রথমে আপনার ফোনের আপনি নেটওয়ার্ক যেটা নেট অন করেন সেই নেটটাকে অন করে নেব বন্ধুরা। নেটটা অন করার পর বন্ধুরা, আমরা অটোমেটিকলি সিলেক্ট যে নেটওয়ার্ক অপশানটা অন রয়েছে আমাদের, এই অপশানটাকে আমরা অফ করে দেবো। অফ করার পর ওকেতে ক্লিক দিব। তো বন্ধুরা, সার্চিং হচ্ছে, এখন আমাদের এটা অফ হয়ে যাবে এবং আমাদের ফোনে আমরা যদি এয়ারটেল সিম ইউজ করি তাহলে সেটা 4G সিম হোক, 5G সিম হোক, এখানে কিন্তু দেখাবে এয়ারটেল 4G, এয়ারটেল 3G, এয়ারটেল 2G, এয়ারটেল 5G সব কিছুই কিন্তু এখানে দেখাবে। যদি জিও ইউজ করেন তাহলে জিও 4G, জিও 5G যে নেটওয়ার্কগুলি থাকবে সেখানে শো করবে। যদি বিএসএনএল ইউজ করো তাহলে বিএসএনএল, যদি 2G নেটওয়ার্ক থেকে 2G দেখাবে, 3G নেটওয়ার্ক থাকলে 3G দেখাবে, ভোডাফোন থাকলে ভোডাফোনেও দেখাবে। তো আপনাদের যেটা বটে সেটা কিন্তু এখানে শো করবে বন্ধুরা। তো সার্চিং হচ্ছে, দেখো বন্ধুরা, আমি বিএসএনএল সিম ইউজ করছি, প্রথমেই বলেছি। তো আমার এখানে নেটওয়ার্ক 3G বন্ধুরা, তাই আমার বিএসএনএল মোবাইল 3G এখানে শো করছে। দেখুন বন্ধুরা, বিএসএনএল মোবাইল 3G। তো আপনার যে সিমটা বটে 4G, 2G, 3G, 5G সেটাতে কিন্তু ক্লিক দিবেন, হোক সেটা এয়ারটেল, ভোডাফোন, যে সিমটা হবে সেটাতে ক্লিক দিবেন। তা আমার বিএসএনএল, তাই বিএসএনএল মোবাইল 3G ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর রেজিস্টার অন নেটওয়ার্ক দেখুন অপশান চলে আসছে। রেজিস্টার অন নেটওয়ার্ক হয়ে যাওয়ার পর আমরা ব্যাক করব। ব্যাক করার পর আমরা পুনরায় চুজ নেটওয়ার্কে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর বন্ধুরা, আবার পুনরায় আমাদের সার্চিং হবে কিছুক্ষণ। তো বন্ধুরা, আমাদের সার্চ হয়ে গেলে নেক্সট আমরা দেখাচ্ছি। তো বন্ধুরা, সার্চিং হতে একটু লেট হচ্ছে, আমি ভিডিওটাকে একটু স্কিপ করে দিচ্ছি বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন আমাদের এখানে পুনরায় বিএসএনএল মোবাইল 3G বা সব কিছুই চলে এসছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, যে অপশনটা আমরা অফ করলাম বন্ধুরা, সেটাকে আবারও রিস্টার্ট করবো। এই অটোমেটিক্যালি সিলেক্ট নেটওয়ার্কটাকে রিস্টার্ট করব। এরপর আমরা ব্যাক করে নেব। ব্যাক করার পর আমরা যে নেক্সট সেটিং যেটা দেখাবো বা যে নেক্সট যেটা আমি বোঝাবো বা যেটা বলবো বন্ধুরা, সেটা দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তাহলে এখন এই মুহূর্তে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটাকে একটা লাইক করুন, ভিডিওটা একটা কমেন্ট করুন বন্ধুরা, যে কেমন লাগছে ভিডিওটা দেখে। এরপর বন্ধুরা আমরা যদি এরপরও আপনারা ফোনটাকে একবার কল করে দেখে নেবেন যে প্রবলেমটা আপনাদের সলভ হচ্ছে কিনা। যদি এরপর আপনাদের প্রবলেমটা সলভ না হয়, আপনারা তৃতীয় অপশান কি করবেন? তৃতীয় অপশান আপনারা এটাই করবেন, আপনারা এটা বুঝুন যে আপনাকে কল করেছে বন্ধুরা, হয়তো তার যে নেটওয়ার্ক রয়েছে তার ফোনের সমস্যা হচ্ছে বা তার মাইক্রোফোনের সমস্যাটা হচ্ছে, ঠিক আছে, এটা থার্ড। আর যদি ওনার ফোনে কোনো প্রবলেমই না হয় বন্ধুরা, তাহলে এটা বুঝুন আপনার যে সিম কার্ডটা রয়েছে সেটা একটা কাজ করতে পারেন। সেই সিম কার্ডটাকে আপনারা বের করে আপনারা যে স্টোর রয়েছে সিম কার্ডে, সেই সিম কার্ডের স্টোরে যেয়ে সিম কার্ডটিকে একবার আপগ্রেডিং করুন। হয়তো এয়ারটেল 4G যদি হয়, এয়ারটেল 5G যদি হয়, তো এয়ারটেল ওই স্টোরে যেয়ে পরে আপনারা বলবেন যে আমাদের এয়ারটেল 4G সিমটাকে আপগ্রেডিং করে দিন বা 5G সিমটাকে আপগ্রেডিং করে দিন। এরকম আপনারা বললে বন্ধুরা ওখান থেকে কিন্তু আপগ্রেডিং করে দেয়। তা আপগ্রেডিং করে দেওয়ার পরেও যদি আপনার প্রবলেমটাকে ফেস করেন বন্ধুরা, তাহলে নেক্সট আপনারা এটাই করবেন, আপনাদের ফোনে যে মাইক্রোফোন আছে ভিতরে, সেই মাইক্রোফোনটাকে যে আপনারা একবার চেঞ্জ করে নেবেন। দেখবেন প্রবলেমটা কিন্তু অলরেডি সলভ হয়ে গেছে। তো বন্ধুরা প্রথমে আপনারা মাইক্রোফোন চেঞ্জ করতে যাবেন না, প্রথমে যেগুলো কাজগুলো দেখালাম বা বললাম সেগুলোকে ফলো করবেন। কারণ আপনার দোকানে বা স্টোরে গেলে ফালতু টাকা নষ্ট করবেন না বন্ধুরা। তো ভিডিওটা দেখে যদি কেউ উপকৃত বলে নিজেকে মনে করে, তাহলে ভিডিওটা একটা লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ বন্ধুরা।